ফ্রেন্ডস, সৌমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমরা গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়েছে। এবার আমরা দেব হচ্ছে 1 চামচে সাদা তেল। আর বাই দ্য ওয়ে, আজকে বানাচ্ছি কিন্তু চিড়ের পোলাও। আপনারা সবাই বানাতে পারেন বাড়িতে, আমি জানি, কিন্তু এটা কিন্তু দেখুন এইটুকুনি তেল দিয়ে একটা সুন্দর চিড়ের পোলাও রান্না হয়ে যাবে। এখন শীতকাল, সবজিতে ভরপুর, তাই আপনারা যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজকলি আর ফুলকপি ইউজ করছি, ঠিক আছে? আর পেঁয়াজ তো লাগছেই। চিড়েটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, শুকনো খোলায় এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি চিড়েটাকে। এবার এইটুকুনি তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা গোটা পেঁয়াজ পুরোটাই দিয়ে দিলাম। এবার দেবো এটায় কাঁচা লঙ্কা কুচি। এবার একটু নেড়ে নেবো, নেড়ে ভাজা ভাজা করে নেব। এইটুকু তেলেই পুরো পেঁয়াজটা ভাজা হবে আর পুরো রান্নাটা রান্না হয়ে যাবে। এটা একটা স্ন্যাক্স আইটেম, আপনারা এটা সকালে জলখাবারেও করতে পারেন, আবার সন্ধেবেলা জলখাবারেও করতে পারেন, কারণ আমাদের সন্ধেবেলা বা সকালবেলা দুবেলাতেই আমাদের কিছু না কিছু জলখাবার লাগে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি হচ্ছে এই ফুলকপি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে কোনো হলুদ দেব না, কারণ এটা একটু সাদা সাদাই দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমাদের যেটা দেখতে ভালো লাগে সেটাই আমাদের খেতে ভালো লাগে। এবার এটার মধ্যে একটু নুন আর একটু চিনি দেবো, যাতে পেঁয়াজ কলি আর এটা সেদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। পরিমাণ মতো নুন দেবেন, আপনারা যে যতটা রান্না করবেন তার সেই পরিমাণ মতন নুন দেবেন। চিনিও তাই, আপনারা যে যেমন রান্না করবেন সেই পরিমাণ মতন চিনি দেবেন। দিয়ে এটাকে আবার আপনারা এই পাশ ওপাশ করে মিশিয়ে নেবেন, নাহলে তো ঝরে যাবে। অল্প তেলে রান্না তো, আর সিম কিন্তু কমানো আছে, হ্যাঁ, সিম বাড়ালে পরে এটা আবার ঝরে যেতে পারে। এবার আমি একটুখানি চাপা দিয়ে দেবো, যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো কেমন লাল লাল হয়ে যাচ্ছে, একটুখানি চাপা দিয়ে দেবো। এবার দেখুন, আমরা এটার মধ্যে চিড়েটা দিয়ে দিলাম, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই চিড়েটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমাদেরকে একটু জল দিতে হবে, কারণ জল না দিলে চিড়েটা সেদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে চিড়েটা। খুবই সামান্য পরিমাণে জল দিতে হবে, যাতে চিড়েটা ভিজে যায়। ফার্স্ট চিড়েটা না ভিজলে তো পোলাওটা হবে না। দেখুন জলটা কিন্তু টেনে নিল, আর এই জলটাতেই চিড়েটা কিন্তু পুরো ভিজে যাবে। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, চিড়ের পোলাওটা অলমোস্ট কিন্তু আমাদের হয়েই গেছে। এবার আমরা কিভাবে সার্ভ করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, একটু কুচি করা ধনেপাতা আর একটু কুচি করা লঙ্কা এটার মধ্যে আমি কিন্তু অ্যাড করলাম। তাহলে কী হবে, আমাদের গন্ধটা ভালো হবে, আর জলটা পুরোটা টেনে কিন্তু দেখুন ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। আর এখানে আমি একটু চিনেবাদাম অ্যাড করবো। চিড়ের পোলাওতে চিনেবাদামটা কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের যদি কারোর চানাচুর ভালো লাগে, আপনারা চানাচুর দিয়ে খাবেন, আমার কিন্তু চিনেবাদামটা দিয়ে বেশ লাগে, তাই জন্য আমি এখানে খানিকটুকু চিনেবাদাম অ্যাড করবো। ব্যাস, অলমোস্ট ডান হয়ে গেল। একটু সস দিয়ে দিলাম, দিয়ে আমরা এবার এটাকে সার্ভ করব। আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। কম তেলে চিড়ের পোলাও খেয়ে আমাকে রিভিউটা কিন্তু দিতে ভুলবেন না। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, নমস্কার।